নমস্কার বন্ধুরা, আমি প্রলয় আর ইটস প্রলয় ব্লগে সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে হচ্ছে 23শে এপ্রিল আর চলে এসেছি শ্রীরামপুর পোষ্যপ্রাণীর হাটে। আর আজকে এখানে কি মানে হচ্ছে পায়রা, পাখি, মাছ, মানে যা যা কালেকশন আছে সবই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো লেটস স্টার্ট দ্য ভিডিও। কি আছে দাদা? এটা বেঙ্গলি ফ্রিঞ্চ আছে। বেঙ্গল ফিঞ্চ কত করে দিচ্ছ? 250 টাকা জোড়া। 250 টাকা করে জোড়া। তো বন্ধুরা, তোমরা কিন্তু বেঙ্গল ফিঞ্চ পাচ্ছ 250 টাকা করে। 250 টাকা করে জোড়া। তো এমনি ক্যারি খাঁচা আছে, দেখো, না ফ্যান্সি খাঁচা। ঠিক আছে। আর এইদিকে দাদা কি আছে? এখানে আছে ব্লু মাস্ক আছে, ফিশার আছে, ইয়েলো ফিশার আছে, মপ আছে। আচ্ছা, এগুলো কত দাম একটু বলবে? 1400 টাকা জোড়া। 1400 টাকা জোড়া। ফিশার 1200 টাকা। ফিশার 1200। আর মপ? মপ আর ইয়েলো ফিশারটা আছে, এটা 1600 টাকা জোড়া। 1600 টাকা করে জোড়া। আর নিচে কি আছে এইদিকে? নিচে এক জোড়া লুটিনো বাচ্চা আছে 1200 টাকা। আর রোজি অফলাইন আছে 1000 টাকা। 1000 টাকা। আচ্ছা, নিচে আছে ব্লু রোজি। ব্লু রোজি 900 টাকা। ব্লু রোজি রোজি অফলাইন আছে। ব্লু রোজি 900 টাকা। আর এইদিকে এই যে অফলাইনটা আছে, এটা 1000 টাকা। 1000 টাকা। আচ্ছা, আর এই নিচে কি আছে? বদ্রি আছে 300 টাকা জোড়া। বদ্রি 300 টাকা। এগুলো সব বদ্রির কালেকশন? হ্যাঁ, বদ্রি সব ভালো ভালো সব প্যান্ডেল বদ্রি আছে। ট্যাঙ্গেল বদ্রি 300 টাকা করে। আচ্ছা, ঠিক আছে। আর এইদিকে কি আছে? এটা আছে ফিশার, লুটিনো ফিশার স্পিড আছে। লুটিনো স্পিটার স্পিড। আচ্ছা, স্পিড দেখো। এটা বিক্রি হয়ে গেছে, এটা অর্ডারই আছে বলে নিয়ে এসেছি। কত দাম দিচ্ছ ওটা? এটা 4000 টাকা দাম দিচ্ছে। 4000 টাকা। ঠিক আছে। রোজি অফলাইন দেখো, কত দাম দিচ্ছ রোজি অফলাইন? অ্যাডাল্ট পেয়ার 1400 টাকা। অ্যাডাল্ট? অ্যাডাল্ট পেয়ার 1400 টাকা। 200? 1400। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কি আছে? এটা এটা লুটিনো অফলাইন। লুটিনো অফলাইন। অফলাইন কত দামে দিচ্ছ? জিও অফলাইন বাচ্চা তোমার হচ্ছে 1200 টাকা। 1200 টাকা। আচ্ছা, এটা কি আছে দাদা? আর বডি বদ্রি। বদ্রি কত দামে দিচ্ছ? বডি তোমার 270 টাকা জোড়া। 270 জোড়া। 270 জোড়া। দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, এই গেটগুলো কি আছে? ফিশার, গ্রিন ফিশার। হ্যাঁ, গ্রিন ফিশার। দেখো, গ্রিন ফিশার, গ্রিন গ্রিন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। ঠিক আছে, কত দামে দিচ্ছ? গ্রিন ফিশার 1000 টাকা পেয়ার। 1000 টাকা করে পেয়ার। আচ্ছা, আর এখানে আর কি কি আছে? এখানে আর ইয়েলো ফিশার আছে। কত দাম? একই দাম। একই দাম। কোবাল্ট মাস্ক আর ভায়োলেট মাস্ক কত দামে দিচ্ছ? আমরা ভায়োলেট হচ্ছে 1600 টাকা। হ্যাঁ, 1600 টাকা করে জোড়া। জোড়া। আচ্ছা, এই দিকেরগুলো কি আছে? নিচেরগুলো? নিচে বদ্রি আছে সব বদ্রির কালেকশন। কত দামে দিচ্ছ বদ্রি? 270 করে জোড়া। তো জোড়া 270 বদ্রি। ঠিক আছে। আর এই দিকেরগুলো কি আছে? রোজি অফলাইন আছে। রোজি অফলাইন কত দামে দিচ্ছ? রোজি অফলাইন তোমার যেগুলো অ্যাডাল্ট যেগুলো 1200, আর মোটামুটি যেগুলো কালার এসছে ওগুলো আমরা ওই 1100 1000 করেছি। আচ্ছা, কালারগুলো 1100 আর যেগুলো বাচ্চা আছে সেগুলো 1000। সেগুলো 1000। রেড আই লুটিনো আছে, রেড আই অ্যালবিনো আছে। রেড আই লুটিনো, রেড আই অ্যালবিনো। স্প্যাঙ্গেল আছে। আর এগুলো কত নর্মাল দাম বলছো? 300 টাকা পেয়ার। 300 টাকা করে সব? এগুলো 300 টাকা পেয়ার, স্প্যাঙ্গেল 300 টাকা পেয়ার, নর্মাল যেটা বদ্রি আছে সেটা 250 টাকা পেয়ার। 250 টাকা। নিচে কারগুলো নিচে ককটেল আছে, লুটিনো 2200 টাকা পেয়ার, গ্রে একটাই আছে। লুটিনো 2200 টাকা পেয়ার। 2200 টাকা পেয়ার। আর গ্রে এক পিসি আছে 800 টাকা। 800 টাকা। ককটেল ব্ল্যাক 1200 টাকা জোড়া। 1200 টাকা। তারপর এখানে তোমার ব্লু রোজি, কমাল রোজি হ্যাঁ। 1500 টাকা জোড়া। আচ্ছা, আর কি আছে ওইদিকে? ফিশার আছে 1000 টাকা জোড়া। ফিশার 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া। লাহোরি সিরাজুল আছে। লাহোরি সিরাজুল পায়রা আচ্ছা, লাহোর থেকে। ঠিক আছে, 1500 টাকা আছে। 1500 টাকা। আচ্ছা, ওইদিকে কি আছে? এদিকে রোজি অফলাইন আছে 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া এই যে রোজি অফলাইন। রোজি অফলাইন 800 টাকা জোড়া। আচ্ছা, এটা কি আছে? এখানে লুটিনো আছে আর লুটিনো অফলাইন আছে। লুটিনো অফলাইন গুলো হচ্ছে 1500 টাকা জোড়া, আর রোজি লুটিনো গুলো আছে 1400 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এই দিকের গুলো কি জামা আছে? সাদা গুলো 900 টাকা জোড়া, কালো গুলো 600 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এই দিকেরটা কি আছে? এখানে এটা আছে লুটিনো অফলাইন আছে 1800 টাকা। এটা লুটিনো, এটা রোজি অফলাইন 900 টাকা। রোজি অফলাইন 900 লুটিনো টাকা। অ্যাডাল্ট 1300 টাকা। 1300 টাকা। আচ্ছা, বেশ। আর এই বদ্রি আছে দিকেরগুলো? 300 টাকা আর জোড়া। এই নিচেরগুলো বদ্রি। বদ্রি 300 টাকা। আর ওইদিকে সাদাটা কি আছে? এগুলো বদ্রি আছে। সব বদ্রি আছে। আচ্ছা, তোমার আর এই খাঁচাগুলো কত দামে দিচ্ছ? খাঁচা 550 টাকা দাম। খাঁচাগুলো 550 টাকা, বিভিন্ন সাইজ অনুযায়ী। আচ্ছা, তোমার নাম আর নাম? আমার নাম স্বপন ঘোষ। বাকি কেনা বেচা দুটোই হয়।
তোমার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট পাবে। আচ্ছা। আমার নাম্বার 9038486702। আছে এটা এটা হচ্ছে ফিশার অফলাইন। ফিচার অফলাইন কত দাম দিচ্ছ? এটা হচ্ছে 7,500 টাকা। আচ্ছা এটার প্রাইস কি? এটা ডিএনএ করা আছে। হ্যাঁ, এই যেমন আউল ফিঞ্চ আছে, আউল ফিঞ্চ হচ্ছে 1400 টাকা। 1400 টাকা। এই দিকেরটা? এটা হচ্ছে লং টেল আছে, আর জাম্বো ফিঞ্চ আছে, জাম্বো ফিঞ্চ 600 টাকা। আচ্ছা এটা কি আছে? এটা ইয়েলো সাইড কোনো। আচ্ছা ইয়েলো এটা 5,500 টাকা জোড়া। আচ্ছা ডিএনএ সঙ্গে। ডিএনএ সঙ্গে পেপার পাবো তো? আচ্ছা আচ্ছা। আর পেপারের আলাদা খরচা আছে নাকি? আলাদা খরচা নয়, একসাথেই আমরা টোটাল দামটা বলি 5,500 টাকা। ঠিক আছে। এইদিকে কি আছে? এগুলো লাভবার্ড আছে। লুটিনোগুলো 1200 টাকা, চিক মার্কস 1500 টাকা, হাইলাইট মার্কস এটা হচ্ছে 2200 টাকা। আচ্ছা, ইয়েলো ফিশার এটা 1400 টাকা। 1400 টাকা। আর এইদিকেরটা কি আছে? আর নিচে বেঙ্গলি আছে, বেঙ্গলি 220 টাকা পেয়ার। বেঙ্গলি 220 টাকা। আর এইদিকেরটা? আর নিচে আছে কালো জাভা 600 টাকা পেয়ার। আর ককটেলগুলো? 1200 টাকা পেয়ার। ককটেলগুলো? আর নিচে যে ককটেলগুলো আছে ওইগুলো হোয়াইটগুলো আর লুটিনোগুলো 2200 টাকা। লুটিনো 2200, 1500 টাকা। আর কালোটা 1500 টাকা। কালোটা 1500 টাকা জোড়া। হ্যাঁ। আর দাদা এটা কি আছে? এটা লক্কা আছে। কত দাম আছে, দিচ্ছ? এটা ফিমেল আছে। আচ্ছা এটা মেল আর এটা ফিমেল। আচ্ছা কত দাম দিচ্ছ? 2200 টাকা জোড়া। লক্কা পায়রা 2200 টাকা জোড়া। 2200 টাকা। কালো লক্কা এক পিস আছে, এক পিস বিক্রি হয়ে গেছে। এটা 900 টাকা পিস রেখেছি। 900 টাকা পিস। 900 টাকা পিস। সিরাজু আছে, সিরাজু। সিরাজু কত দাম? এটা 2000 টাকা দাম আছে। আচ্ছা আচ্ছা। সিরাজু 2000 টাকা। আমার নাম শঙ্কর, আমার নম্বর 8100193268। আমি কেনা বেচা দুটোই করি। আচ্ছা আপনার বাড়িটা কোথায়? আমার বাড়ি মায়েসের রথের ওখানে। লাল সিরাজু কত দাম দিচ্ছ? এটা হচ্ছে 2200 টাকা জোড়া। এই দিকেরটা কি আছে? এটা ম্যাডাস আছে, সবুজ ম্যাডাস, কত দাম? 500 টাকা পিস। আর ওই দিকেরটা কি আছে? এগুলো 2500 টাকা জোড়া, কালো লঙ্কা। কালো লঙ্কা। আচ্ছা এটা চিনি পায়রা? চিনি পায়রা, মাদি পায়রা আছে দেশি। দেশি দেখে নাও, চোখটা দেখো। ঠিক আছে, দাম কত দিচ্ছ? এটা 300 টাকা পিস। 300 টাকা। আর ওইদিকে এই দিকের গুলো কি আছে? এটা একটা জোড়া দেখাচ্ছি, দেখো কত দাম দিচ্ছ ওটা? ফুল সিরাজ ওটা। এটা মাদা আছে, মাদা আছে। ঠিক আছে, এটা নর আছে, জোড়া 800 টাকা। জোড়া 100 টাকা। এটা কি আছে হাতে? এই জোড়া হবে মাদ্রাসি। মেডরাসি কত দাম? 800 টাকা জোড়া। 800 টাকা করে। সবুজ পায়রা 600 টাকা। এটা কি আছে? পরপন পায়রা আছে, পরপন পায়রা 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া। এই দিকেরটা কি আছে? ওরা সাহায্য করে কালচিরা বাচ্চা, কালচিরার বাচ্চা কত দাম? 300 টাকা। আচ্ছা এটা কি আছে? এটা ম্যাডাস, সবুজ ম্যাডাস। ম্যাড্রাস? সবুজ ম্যাডাস, আচ্ছা কত দাম? এটা 600 টাকা জোড়া। সবুজ ম্যাড্রাস 600 টাকা। এই দিকেরটা কি আছে? এটা কালচিরা জোড়া, কালচিরা কত? 600 টাকা। 600 টাকা। আর এই দিকেরগুলো কি আছে? এখানে একদম 150 টাকা 200 টাকা আছে। আচ্ছা আচ্ছা বেশ, বলো কি আছে এটা? এটা জিরিয়া পায়রা ম্যাড্রাস, জিরিয়া পায়রা ম্যাড্রাস কত দাম দিচ্ছ? 1200 টাকা জোড়া। 1200 টাকা করে জোড়া। দেখে নাও, জিরিয়া পায়রা ম্যাড্রাস 1200 টাকা করে জোড়া। তারপর কি আছে? অনেক আছে, এই কি আর দেখি। আচ্ছা ওইদিকে খুলতে হবে না, আর কি কি আছে ওইদিকে বলে দাও। এগুলো সব 500-600 টাকা করে পিস। এই জোড়া আচ্ছা। কালদুম পায়রা আছে ম্যাড্রাস, কালদুম পায়রা ম্যাড্রাস কত দাম? 1200 টাকা। 1200 টাকা। এই দিকেটা কি আছে? এদিকে সব 400 টাকা পিস। আচ্ছা কি নাম কি? সব কালো পায়রা ম্যাড্রাস পায়রা আছে। আচ্ছা এই দিকেটা কি আছে? এগুলো লাল ম্যাড্রাস আছে, কত দাম? 1200 টাকা জোড়া। এটা কি আছে? এগুলো সব একই, সব ম্যাড্রাস পায়রা আছে, দেশি পায়রা। সব ম্যাড্রাস পায়রা, সব দেখো এইদিকে লাইন দিয়ে সব ম্যাড্রাস পায়রা। ঠিক আছে, 400-500। সব কিন্তু এগুলো 300, 400 আর 500 পেয়ে যাচ্ছে। ঠিক আছে বেশ, নাম্বার দিয়ে দাও। নম্বর হচ্ছে 9088425664। হ্যাঁ গিরিবাজ, দেখো এদিকগুলো সব গিরিবাজ। কত দাম দিচ্ছ গিরিবাজ পায়রা? এগুলো 400 টাকা পিস। 400 টাকা করে পিস। দেখো তো বন্ধুরা, তোমরা গিরিবাজ পায়রা পেয়ে যাচ্ছ কিন্তু 400 টাকা করে। দেখে নাও। ঠিক আছে, কি আছে ওটা? সানফ্লাওয়ার 110, সানফ্লাওয়ার 110। তারপর কুসুমদানা 80 টাকা কেজি, কুসুম দানা 80 টাকা কেজি। তারপর ছোট ফিঞ্চের দানা কত? 42 টাকা কেজি। আচ্ছা এটা? এটা 55 টাকা কেজি, আচ্ছা কি আছে? ছোট কাঙ্কি দানা। ঠিক আছে, আচ্ছা এই একটা কাঙ্কি দানা আছে 55 টাকা কেজি। কত? 55। এটা কি আছে?
এটা আন্ধ্রা 45, আচ্ছা এটা এটা আসাম 40, আচ্ছা এটা ও 60 টাকা, এটা পাখির ধান 35 টাকা, এটা পায়রার ধান 30 টাকা, এটা ভুট্টা 40 টাকা, এটা 40, এটা 50, মিক্স পায়রার মিক্স ফুড, এটা এই একটা পায়রার মিক্স ফুড 55, আচ্ছা বাজরা 45, আচ্ছা এই একটা আছে 40, 40, মাইলো 45, এটা দানা 55, হ্যাঁ, আর বড় দানা হচ্ছে আপনার 60, এটা আর রাগি দানা হচ্ছে 50। আচ্ছা নাম্বার দিয়ে দাও। পায়রার মিক্স ফুড আছে হুম 120, 120, ঠিক আছে। ক্যানারি ফ্যানারি যা আছে নাম্বার দিয়ে দাও। 7439948479। ঠিক আছে মাছ, শ্রিম্প আছে দাদা, কিছু ভ্যারাইটি। ব্লু শ্রিম্প রয়েছে, ইয়েলো রয়েছে, ঘোস্ট রয়েছে, আর গ্রিন শ্রিম্প রয়েছে, রেড, ফুল রেড আমাদের গাপ্পি রয়েছে, তারপরে আমাদের এই বাম্বো লবস্টার রয়েছে, আর পিকক। আচ্ছা এগুলোর দাম একটু বলে দেবে? বলছি এগুলোর একটু দাম বলে দেবে? দাম বলতে আমাদের এখানে পিকক যেগুলো রয়েছে 48 টাকা করে পিকক রয়েছে, আচ্ছা, বাম্বো লবস্টার আছে 80 রুপিস করে। আচ্ছা এটা যে খুব কমে এসছে, এটা আমাদের পড়ছে তোমার ম্যাক্সিমাম পুরো 45 করে। আচ্ছা রেড গাপ্পি, ঠিক আছে। ব্লু শ্রিম্প আছে 45 করে, এখানে গ্রিন শ্রিম্প আছে 15 রুপিস করে, ঘোস্ট আছে 10 টাকা, আর ইয়েলো শ্রিম্প আছে, এগুলো আছে 35। আচ্ছা এইদিকের গুলো কি আছে? এদিকে প্লান্টস বেশ কিছু ছিল, এইগুলো চাঁদমালা লিলি বলা হয়। হ্যাঁ, কেউ যদি লোটাস সেট আপ করতে চায়, লোটাসের টিউবার রয়েছে। এখানে আমাদের স্টোন ক্যাট রয়েছে, স্টোন ক্যাট, এগুলো এখানে আমাদের লবস্টার রয়েছে, বড় লবস্টার। এখানে প্লান্টেডের ভ্যারাইটি আইটেম রয়েছে, এটা ফ্লোটাস। এখানেও কাটিং প্লান্ট, এটা আমাদের ভালো আমাদের ওই পেনিওর বা কয়েন প্লান্ট, এগুলো সব। ঠিক আছে দাদা, কত এটা? আচ্ছা কত দামে দিচ্ছ এগুলো সব? গোড়ামি হচ্ছে 20 টাকা পিস, কাপগুলো 10 টাকা, টাইগার হচ্ছে 15 টাকা পিস, আর আর মলি হচ্ছে 5 টাকা পিস। মলি 5 টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওপরেগুলো কি আছে? উপরে ওটা হচ্ছে সিম্পল বাল, টিম্পল বার, প্যাকেট 250 টাকা। প্যাকেট 250 টাকা। এটা এটা হচ্ছে এঞ্জেল, অ্যাঞ্জেল, মেল এঞ্জেল, ভেল অ্যাঞ্জেল কত? এগুলো হচ্ছে 25 টাকা পিস। এটা এটা হচ্ছে অস্কার আছে, অস্কার, কপার অস্কার, প্যাকেটটা হচ্ছে 220 টাকা। 220 টাকা। এটা এটা হচ্ছে কিসিং গোড়ামি, কিসিং গোড়ামি কত? 100 টাকা প্যাকেট। 100 টাকা প্যাকেট। এটা এটাও টিম্পল বার 250 টিম্পল বার 250 টাকা। এটা এটা হচ্ছে 80 টাকা। আর এখানে যতগুলো মাছ আছে ততগুলোই পাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে। না আমার নাম্বারটা দিয়ে দাও। আমার নাম পলাশ, 6290533088। এটা বুয়েনাস আছে, কত দাম? এটা 5 টাকা পিস। এটা কি আছে? এটা গোল পিস কত দাম? 30 টাকা পিস। এটা কি আছে? এটা দেখুন সব দেখবেন। আচ্ছা এটা কত? ওটাও গোল পিস। এটা গোল পিস। এখানে ওটা উইডো, উইডো, কালারিং উইডো, কত দাম? ওটা 10 টাকা। 10 টাকা। এটা কি আছে? মলি আছে, মলি, মলি সরটেল, মলি মলি সরটেল কত দাম? 10 টাকা। এটা কি আছে? সাদা মলি, কালো মলি, সাদা মলি, কালো মলি, কত 5 দাম? টাকা। 5 টাকা। এখানে কি আছে? ক্যালিকো, ক্যালিকো, 150 টাকা জোড়া। 150 টাকা জোড়া। জোড়া। এখানে ব্ল্যাক আছে, আচ্ছা ব্ল্যাক 5 টাকা পিস। 5 টাকা। এখানে এটা পাল গোড়ামি, পালগোড়া পাল কত? গোড়ামি 10 টাকা পিস। এখানে কি আছে? ইম্পোর্টেড গাপ্পি আছে, মেল ফিমেল, হ্যাঁ। এগুলো আপনার 80 টাকা পেয়ার। এখানে কি আছে? এটা আলাদা একটা গাপ্পি আছে, আচ্ছা কত দাম? এটা 100 টাকা পেয়ার। এখানে এটা বিভিন্ন রকম মেশানো আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে। ঠিক আছে। না আমার নাম্বারটা দিয়ে দাও। নাম তন্ময় ব্যানার্জি, ফোন নাম্বার 8910884521। এগুলো হচ্ছে ডজন 60 টাকা। ডজন 60 টাকা। আর এদিকেরটা? এখানে হচ্ছে 25 টাকা জোড়া। এদের দুটোর নাম কি? এটা হচ্ছে তোমার জেব্রা, জিব্রা। আর এটা এটা অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, ভেলপে অ্যাঞ্জেল। আচ্ছা। আর এদের এই অ্যাকুরিয়ামগুলো কত দাম দিচ্ছ? বিভিন্ন রকমের সাইজ আছে, বিভিন্ন স্টার্টিং আর শেষ বলো। হ্যাঁ, স্টার্টিংটা আর শেষ বলো। স্টার্টিং হচ্ছে 180 থেকে, স্টার্টিং 180 থেকে আর 80 থেকে স্টার্টিং, 650 শেষ আপাতত। আচ্ছা এবার যে যেরকম এবার size ভ্যারাইটিস বলবে। দামে পাচ্ছ। ঠিক আছে।